আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা পোকো X2। এই ফোনের সমস্যা সাউন্ড আসে না। এই ফোনের অনেক ইস্যু থাকে, যেরকম সাউন্ড আসে না, মানে লাউড স্পিকার বাজে না, ইয়ার স্পিকার বাজে না, বা টাচে কাজ করে না, অন্য অন্য অনেক সমস্যা থাকে। মূলত সিপিইউআইসি থেকে, যেরকম নেটওয়ার্কের সেকশনটা ওইটা সমস্যা থাকে, আইএমই সমস্যা থাকে, বেসমেন্ট সমস্যা থাকে, এগুলা সিপিইউআইসি থেকে হয়। এখন আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটা মূলত সাউন্ড আসে না, মানে লাউড স্পিকারে কথা বলা যায় না, বা লাউড একটা গান শোনা যায় না, বা কোনো কিছু করা যায় না। এটা মূলত টার্গেট কি, বা আমার যে যতদিন ধরে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার উপরে নির্ভর করতেছে, বা আমার এটা যে আমি এটা সবসময় কাজ করি বলতে কি অনেক সেটের কাজ করে দিছি, যে এই ফোনের মধ্যে বেশিরভাগ সিপিইউআইসি সমস্যা থাকে। এটার অন্য কোনো কিছু না, রেবন না, বা এটা একটা আছে স্পিকার সমস্যা, সাববুট পিছনে যে চার্জিং পিনটা বলি এটা সাববুট বলে, এটা সমস্যা, এটাও সমস্যা না। মূলত সমস্যা একটাই, এটা সিপিইউআইসি থেকে অডিও আসে না। অডিও, ইয়ার স্পিকার, টাচ ইস্যু, ডিসপ্লের অনেক সমস্যা থাকে। এইগুলো হলো আপনারা যদি কাজ করেন তাহলে স্ট্রেট সিপিইউআইসি কাজ করবেন, এটার কোনো বিকল্প নাই। পোকো X2 বা এইগুলা সেট যেগুলা X3 প্রো, X3, এগুলা সবগুলা সমস্যা একটাই থাকে, এটা সিপিইউআইসি থেকে। সাউন্ড বলেন, ইয়ার স্পিকার বলেন, মাইক্রোফোন বলেন, লাউড স্পিকার বলেন, সব একটাই। এটা কাজটা কিভাবে করতে হয় বা কোন আইসিটা থেকে সমস্যাটা ছিল, এই ফুল ভিডিওটা দেখেন, আমি ফুল ভিডিওটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোন জায়গায় ছিল। সব জায়গা নিজের কামাই কি কোনো বেশি ডালা তারপরে তো কোনো সময় হবে আর আচ্ছা, যাই হোক, এটা নিয়ে চিন্তা করলে লাভ নাই, এরকম খুলতে হইব। যা টার্গেট করছিলাম তাই হয়েছে, সিপিইউআইসি কাজ করতে হইব। আমি এই সম্পূর্ণ ফোনটা খুইলা পরে আবার সিপিইউআইসিটা কাজ করব। এছাড়া ওটার মধ্যে আর কোনো সিস্টেম নাই, বা আমি খুঁজে পাইতেছি না। আমি রেবনগুলো খুলে নিতেছি, প্লাস মাদারবোর্ডটা আলাদা করে দেখবো সিপিইউআইসিটা কাজ করা যায় কিনা, বা অন্য কোনো সিস্টেম আছে কিনা ওটার। আবার আলাদা যেগুলো আছে, যেরকম অডিও লাইনগুলো আছে, এগুলো আমি চেক দিছি আগেভাগেই। এই নেই, দেখা যায় ভোল্টেজ নাই, মানে ভোল্ট নাই, না বলে একদম জিরো জিরো। যে জায়গায় কিছু থাকার কথা একদমই নাই। এখন যেহেতু ভোল্ট নাই, তা তো আর কী করা, তত অবশেষে লাস্ট পর্যায়ে আর কি মাদারবোর্ডটা খুলে নিতেছি। খুলে আবার কাজ করবো, এটা দেখবো যে আসলে কি আমি যে টার্গেটটা করছি ওটাই কিনা, সিপিইউআইসিটা কি সমস্যা কিনা, নাকি রেবন বা অন্য অন্য যারা যে কাজটা করে সবগুলো চেক দেবো আর কি। চেক তো দিতেই হয়, চেক না দেওয়া তো আর কাজগুলো করা যায় না। তাই রেবন চেক দেই, বা স্পিকার চেক দেই, সাববোর্ডটা চেক দেই, সবগুলো চেক দিতেও। কিন্তু মাদারবোর্ডটার ভোল্টেজের মূলত যদি নাই, ওইটার মধ্যে ভোল্টই নাই, তাহলে এটা তো চেক দিলে লাভ হইতেও পারে, না হইতেও পারে, শিওর না। কিন্তু সিপিইউআইসি কাজ করতে হবে, ওইটা 100% আমার যতটুকু ধারণা আর কি। ফোন খোলার পরে দেখবো যে সিপিইউআইসি বা প্লাস মাদারবোর্ডের কী অবস্থায় আছে। এগুলা ফোন তো অনেক আগের ফোন, এটি অনেকবার কাজ করাও হয়, একবার দুইবার কাজ হয়ে যায়। এই ফোনের হয়েছে না এটা বলা যায় না, হইতেও পারে বা নাও হইতে পারে, উপর থেকে কোনো কিছু বলা যায় না। যে পর্যন্ত না খোলা হয় এই পর্যন্ত তো বলা যায় না যে ফোনটা খোলা হয়েছে বা খোলা হয়েছে না, এটা তো আন্দাজে বললে লাভ নেই। যাই হোক, মাদারবোর্ডটা আলাদা করে নিলাম। এই যে দেখেন ফোনটা কাজ করা হয়েছে, অলরেডি কাজ করা হয়ে গেছে একবার। যেহেতু কাজ করা হয়ে গেছে, না এটা সিপিইউআইসি কাজ করা হয়েছে, বা অন্য কোনো টেকনিশিয়ান বা এমনও কাজ করছে, ওইটা কী কাজ করছে বা কী সমস্যা আছিল ওটা তার আমি জানি না। কিন্তু এখন যেহেতু আমার কাছে আসছে যে সাউন্ড আসে না, আমার কাছে আসছে শুধুমাত্র সাউন্ড আসে না, কেউ অন্য কোনো টেকনিশিয়ান ভাই ওইটা সাউন্ডের জন্য কাজ করলো কি না আমি জানি না। কিন্তু চেক টেক করতে পারে, বা এটা অন্য ডিসপ্লে বা অন্য কোনো সমস্যা আসলে বললে তো ওই সিপিইউআইসিটা কাজ করা হয়েছে, না হয় এইটা কাজ করা হইতো না। তার মানে লাস্ট পর্যায়ে আমার এই সিপিইউআইসিটা কাজ করতে হইব, আবার এটা তুলতে হইব,
তুইলা পরে আবার সিপিইউ আইসি রিবোলিং করব, কইরা দেখাবো, সমস্যা নাই। সিপিইউ আইসিটা খুলবো আমি, খোলার পর আবার রিবল করব, রিবলের পর বসায় দেখবো যে কী হয়। যাই হোক, এগুলা ভিডিও অনেক লম্বা হয়ে যায়, বা পোকো টোকো এগুলা স্মার্টফোনগুলা মানে দামি ফোনগুলা কাজ করতে গেলে একটু দেখে শুনে কাজ করতে হয়। কারণ একটা মাদারবোর্ড যদি সমস্যা হয় এটা তো অনেক টাকা। মাদারবোর্ড অনেক টাকা বলি না, মানে হয়েছে গা ফোনটার দামই তো অনেক থাকে। এখন বলতে পারেন যে এই ফোনগুলোর দাম আর এখন কত আছে, কিন্তু কত আছে ওইটা বিষয় না, যার ফোন তার কাছে অনেক কিছু। আমার কাছে আপনার কাছে দাম কম, কিন্তু যার ফোন তার কাছে তো অনেক কিছু ওইটা। যাই হোক, আমি সিপিইউ আইসিটা রিমুভ দেবো, আবার এনে দেখবো লাইন নিচে কাটা আছে কিনা, ওইটা আমি চেক দেবো। আর এগুলা ভিডিও করতে অনেক লং সময় লাগে, মাঝে মধ্যে বিরক্ত না আসলে, এরা মাঝখানে কাজের ফাঁকে একটু ভালো লাগে, একটা ভিডিও করলাম, বা আপনারাও দেখেন মাঝে মধ্যে কমেন্টও করেন যে অনেক কিছু ওরা বলেন যে কিভাবে কি করতে হয়, বা আমার সিনিয়র ভাই যারা আছে তারাও আমার অনেক পরামর্শ দেয়। যদি আমার সিনিয়র ভাই কেউ যদি ওরা দেখে থাকেন তাহলে আপনারাও কিছু বললেন বা পরামর্শ দেন। আর এই স্টিল যে কাটা হয়েছে এটা কিন্তু আমি কাটি নাই, বা সিনিয়র ভাই যারা আছেন তারা আবার এই কথা বললেন না, তাহলে স্টিলটা কাটছেন কেন? স্টিলটা আগের থেকে কাটা ছিল। এখন আমার জন্য সুবিধা হয়েছে, যেহেতু আগে একবার সিপিইউ আইসি কাজ করা হয়েছে, তার জন্য কি আমার জন্য সুবিধা হয়েছে, আমার জন্য খুব ভালো হয়েছে, ওইটা খারাপ হয়েছে না। এই সিপিইউ আইসি খুলবো, খোলার আর ওটা যদি ফার্স্ট টাইম খুলতাম আমার পরিশ্রম আরও বাইরে যেত, যেহেতু আমি মনে হয় সেকেন্ড টাইম খুলতেছি, ওইটা একটু পরিশ্রমটা কম। নাহলে পেস্টিং করা থাকতো, পেস্টগুলো আবার রিমুভ করতে হইতো, আরও অনেক কাপজাপ থাকে। এত কিছু না হয় আমি তো মাঝখানে হালকা সময়ও পাইছি, বাঁচিয়ে গেছে আমার, যে পরিষ্কার করা লাগতেছে না, এত ক্লিয়ার না। আমি জাস্ট অডিও লাইনটা দেখবো, প্লাস সিপিইউ আইসিটা আবার রিভলভ করব। এই কাজের মধ্যে কাজ এতটুকুই, পরে আমি আবার বসায় দেখবো রে কী করা যায়। দেখেন সিপিইউ আইসি কাজ করা হয়েছে দেখলেই বোঝা যায়, যেহেতু ভিতরে কোনো পেস্ট টেস্ট কোনো কিছুই নাই, একদম ক্লিয়ার মনে হইতেছে। পাওগুলা দেখেন চকচকা, পাওগুলা মনে হয় 183 করা। এই রিবলিং পেস্টটা মনে হয় 183, পাওগুলা মোটা কেমন ফাটাও দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, এগুলা তো দেখলেই বোঝা যায়। আর যেগুলো আপনার 143 এগুলো অল্প হিট দিয়েই হয়, 53 অনেক ধরনের বের হয়েছে। তো মোটামুটি ভালো দামি পেস্টও আছে, যার যেটা দেখ করে ভালো লাগে আর কি। একজনের ওইটা ভালো লাগে ওই যেটা করে, কিন্তু সবচেয়ে বেস্ট আমি আমার কাছে পাইছি, বা আমি কাজ করি যেটা দিয়া 158 মনে হয়, হ্যাঁ 158 খুব ভালো, এটা দিয়ে আমি কাজ করি, ওইটার জন্য বলতেছি। এই শোল্ডার প্যাচটা অনেক ভালোই আছে, মানে যতগুলো আমি আইসি কাজ করছি মিস হয়েছে না, বা সবগুলা ফোনের কাজ করছি সবগুলাই হয়েছে আমার হাতে এরকম না। অনেক ফোনের যে ইএমএমসি সমস্যা থাকে, বা পার্টিশন করার পরে হয় না, যদি ইএমএমসি নষ্ট থাকে তখন তো এটার বিল অনেক বড় হয়ে যায়। এত বড় বিল দিয়ে তো আর কাস্টমারে একটা 10,000 টাকা দামের ফোন তো আর আমারে 4-5 হাজার টাকা বিল দিত না। তার মানে ইএমএমসি পার্টিশন করা, ওইটা আবার ফ্লাশ মারা, সিপিইউ আইসি কাজ করা, মানে অনেক লং টাইম সময় নিয়ে আবার বিরক্ত ওইটার জন্য। যাই হোক, বা আমি যতদিন ধরে কাজ করতেছি বেশিরভাগ 158 ওইটা দিয়ে কাজ করি, অনেকে আছে 43 দিয়েও কাজ করেন। ওইটার জন্য বারবার বলতেছি, যার কাছে যে জিনিসটা ভালো লাগে আপনারা ওইটাই ব্যবহার করেন। আর আমি আপনারা বলি না যে এই জিনিসটা ব্যবহার করেন, আপনার 83 ব্যবহার করবেন না 43 ব্যবহার করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনার যা ভালো লাগে তাই করেন। আচ্ছা, সিপিইউ আইসি আবারই বল দিয়া পরে দেখাবো, আসলে সেট আপ দেওয়ার পরে সম্পূর্ণটা বোঝা যাইব যে আসলে কি ক্লিয়ার হয়েছে কিনা, আর সাউন্ড কোয়ালিটিটা কি ঠিক আছে কিনা ওইটাও দেখবেন, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, সিপিইউ আইসিটা আমি আবার করতেছি, রিভলভ করে দেখবো যে আসলে কাজটা কি কমপ্লিট হয় কিনা। মূলত সিপিইউ আইসিটাই সমস্যা, বা অন্য রেবন যেগুলো দেখলাম বা ভোল্টেজ যেগুলো দেখলাম যে না ওইগুলা থেকে আর কোনো কিছু সমস্যা নাই, লাস্ট পর্যায়ে আসছে যেটা সিপিইউ আইসি সমস্যা। আর আমি ওকে স্ট্রেট বলছি একটা কথা, যে ডাইরেক্ট
আপনি কাজ করবেন সিপিইউআইসি, তার আগে আগে টুকটাক যেগুলো আছে ওইটা একটু দেখে নিয়ে নিন, দেখলে তো আর সমস্যা নাই। আমি বলছি দেখে যে ওইটা থেকে একেবারে 100% এরকম না, লাইনগুলো আগে একটু চেক টেক দিয়ে নিন, পরে 100% শিওর হইন যে আসলেই যে সিপিইউআইসি সমস্যা। এখন আমি বলছি দেখে যে না আগে ভাগে আপনি ই করলেন, পরে গিয়ে দেখলেন লাইন একটা সমস্যা বা রেবন সমস্যা, ওটা চেক দিলে ভালো আর কি। চেক দিলে তো আর নিষেধ নাই, চেক দিয়ে দেখবেন, পরে সিপিইউআইসিটা কাজ করেন। আর মাঝে মধ্যে অনেকে আছে যে বলে যে ভাই আপনি বলেন ডাইরেক্ট, পরে আবার এটা ঘুরান না, এটা ঘুরানোর কথা বলছি না, মানে কিছু কিছু কাজ আছে তো সরাসরি করলে আর কি আমরা ডাইরেক্ট যাই যে এটা সিপিইউআইসি বা রেবন দেখি বা স্পিকার দিয়ে আগে চেক করে দেখি যে স্পিকার তো কাটতেও পারে। এটা সাউন্ড কোয়ালিটি যেহেতু অনেক লাউড, যেহেতু লাউড স্পিকার, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, বড় সাউন্ড আসে, তাই স্পিকার কাটলে এটা অসম্ভব না, কাটবে না এটা কোনো গ্যারেন্টি না যে না কাটতেছে না, কাটতেও পারে, সমস্যা কি, কাটবে স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু না। ফার্স্ট টাইম রেবনটা চেক দিবেন, রেবনে বোল্ট ঠিক আছে কিনা এটা একটু দেখবেন চেক দিয়ে, বা স্পিকারের যতটুকু বোল্ট লাগে এইটাকে চেক দিন, চেক দিয়ে দেখবেন যে না ভোল্টেজটা ঠিক আছে কিনা। বা ওইটা যদি না চেক করতে পারেন তাহলে একটা চাইনিজ একটা স্পিকার বা পিচ্ছে একটা স্পিকার, নর্মাল স্পিকার দিয়ে চেক করতে পারেন। যে স্পিকারটা লাগানোর পরে দেখবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, তাতেও ঠিক নাই, তে 100% শিওর যে আপনি এটা সিপিইউআইসি কাজ করলে হইব, সমস্যা নেই। যাই হোক, অবশেষে আপনাদের সাথে কথা বলতে বলতে রিভলভটা হয়ে গেছে, প্লাস আমার সিপিইউআইসিটা সেট আপ দেওয়া হয়ে গেছে। আমি মাদারবোর্ডটা সেট আপ দিয়ে এখন দেখাবো যে আসলে সাউন্ডটা ঠিক আছে কিনা। দেখেন মাদারবোর্ড বা প্লাস হলো ক্যামেরা ট্যামেরা যা আছে সব কিছু আমি একদম সেট আপ দিয়ে দেবো, সমস্যা নাই। আর কাজ করার শেষে অবশ্যই মাদারবোর্ডটা একদম ক্লিয়ার করে দিন, না হয় অন্য একজন টেকনিশিয়ানের হাতে গেলেই দেখবেন যে আপনার বদনাম শুরু হয়ে গেছে, যে কেলা কাজ করছি, যে এটা তো কাজটা ভালো হয়েছে না, অপরিষ্কার। দেখ এমনিতে পরিষ্কার থাকলে যে ত্রুটি ধরে, একজন ভালো জনের কাছে গেলেই দেখবেন যে কত ত্রুটি, কত সমস্যা, এইভাবে কাজ করে, এই সেই অমুক টমুক। আসলে এই অডিওলোগা আমাদের একটা বদ অভ্যাস, মানে এটা এই কথা বলতে বলতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে একজনরে অন্যজনে মন্দ বলে, এটাই বাস্তব। মানে যে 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 জিনিসটা করে, আমি আমার কাজ করি দেখা আমি বলতেছি, বা আমি এইসবের সম্মুখীন হয়েছি বলে আমি আপনাদেরকে বলতেছি, নাহলে বলতাম না। আর আজকে যেহেতু মোটামুটি একটু সময়টাও পাইছি, হাতে কাজ পকোড়ায় আসছিল লাস্ট, ওইটার জন্য লাস্টে এই কাজটাই করতেছি। দেখবেন আমার কাছ থেকে কাজ ঘুরে গেছে, এই ওইটা এইভাবে কাজ করে, এই কাজটা কেডা করছে। এই একজনের কথা অন্যজনের সাথে বলা বা একজনের কথা আরেকজনের সাথে এইভাবে শেয়ার করা যায়, কি লাভ, তাতে যে সার্থকতাটা কিসের আমি এটাই বুঝি না। এইভাবে কি জানে নিজের নিজে শুরু করে, যে বড় সে কোনোদিন এত প্রকাশ করার প্রয়োজন নাই। মানুষের কথাই বলে যার আছে তাই সে অত দেখে না, যার নাই সে অনেক কিছু করতেছে, যে আমি এই পারি সেই পারি, এত কিছু দেখানোর কোনো ভাব দেখানোর কোনো লাভ নাই। ভাব দেখান কাজে, কাজ করেন লাভ হইব, ভাব দেখাইলে লাভ হইতো না, কাজ করেন, সমস্যা কি। কাজ করতে পারেন না অসুবিধা নাই, চেষ্টা করেন, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু হবেও ইনশাল্লাহ। তো এটা আপনার হতাশ হইলে তো হইতো না। আচ্ছা যাই হোক, আমি এখন সাউন্ডটা চেক দিয়ে আমি আপনাদেরকে শোনাইতেছি যে কাজ হয়েছে। লাইন খুলে যাচ্ছি। পাওয়ার বাটন সমস্যা, পাওয়ার বাটন দাও। বদলাস বা নাকি আচ্ছা যাই হোক, আমার হাতের কাজ শেষ হয়েছে, সম্পূর্ণ ওটা চেক দিলাম বা ক্যামেরা ট্যামেরা চেক দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। সবগুলা চেক টেক দেওয়ার পরে আমি দেখলাম যে কমপ্লিট, সমস্যা নাই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।